Hello, my dear student. Welcome to all of you in my tutorial channel. তোমরা কেমন আছো? How are you? আমি নিশ্চিত, I am sure তোমরা সবাই ভালো আছো। You are all well. আমিও ভালো আছি। I am also fine. So let's start student. আজকে আমরা শুরু করব আবার ক্লাস 5 ইংলিশ লেসন 3 বার্ড টক। আজকে আমরা তৃতীয় দিন পড়ব পৃষ্ঠা নম্বর 36 হইতে 38। আজকে আমরা যা শিখব বা যা আকর্ষণ আজকের সেটি হলো কিভাবে ইমেল পাঠাবো। আমরা শিখব ইমেল। আমরা যেরকম মোবাইলে মেসেজ পাঠাই, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাই, এরকম কম্পিউটারের মাধ্যমে আমরা একটি মেসেজ পাঠাতে পারি, সেটাকে বলা হয় ইমেল। এখানে আমরা অনেক বড় বড় করে অনেক পৃষ্ঠা লিখে লিখে আমরা এরকম পাঠাতে পারি। চলো শুরু করে দিই। আজকে আমরা এখান থেকে শুরু করব। এটি হলো 36, পেজ নাম্বার 36। দেখে নিই কী লেখা আছে উপরে। প্রথমে লেখা আছে 4 নম্বরে লেখা আছে লেটস রিড, চলো পড়ি, দি ডিসকাশন, আলাপ আলোচনাটি। লেটস রিড দি ডিসকাশন, চলো এই আলাপ আলোচনাটি আমরা পড়ি। এখানে দুইজন মানুষের আলাপ আলোচনা করেছে, দুইটি বাচ্চা। একটি নাম হলো অরুণ, আরেকজনের নাম হলো বিনা। অরুণে কি বলছে? অরুণ, ডু ইউ নো বিনা? বিনা, তুমি কি জানো ইন অ্যানসিয়েন্ট টাইমস, অনেক আগের দিনে, পুরানা দিনের কথাকে বলা হয় অ্যানসিয়েন্ট টাইমস, মানে অনেক পুরানা দিনে। ইন অ্যানসিয়েন্ট টাইম বার্ডস ইউজ টু ক্যারি লেটার্স, পাখিদের ব্যবহার করা হয়তো চিঠিকে এক জায়গা থেকে আরেক জায়গাতে নেবার জন্য। কি বলেছে দেখেন আরেকবার। অরুণে বলছে ডু ইউ নো বিনা? বিনা, তুমি কি জানো ইন অ্যানসিয়েন্ট টাইম, পুরানা দিনে বা আগের দিনে, বার্ডস পাখিদেরকে ইউজ টু ক্যারি ব্যবহার করা হয়তো, ইউজ টু ক্যারি লেটার্স, এই লেটার্সগুলোকে এক জায়গা হইতে আরেক জায়গাতে নিয়ে যাওয়ার জন্য পাখিদের ব্যবহার করা হয়তো। দেন পরে দি পোস্টম্যান কেম, তারপরে গিয়ে এই পোস্টম্যান এসেছে। এখন যে আমরা পোস্টম্যান আমাদের চিঠি দেয় বা চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তার অনেক আগে এই পাখিরা কী করতো, এক জায়গায় হইতে এই লেটারগুলিকে, চিঠিগুলিকে এক গ্রাম হইতে আরেক গ্রামে, এক শহর হইতে আরেক শহরে নিয়ে যেত। তারপর এখন পোস্টম্যান এসেছে। হি ইউজ টু গো ফ্রম ডোর টু ডোর টু ডেলিভার লেটার্স। হি বলতে এখানে পোস্টম্যানের কথা বলা হয়েছে। পোস্টম্যানে কী করে এখন মানুষের দরজা গিয়ে এই লেটারগুলোকে ডেলিভারি করে, মানে দিয়ে দেয়। তারপর বিনয় কি বলছে? ইয়েস, হ্যাঁ, দে ইউজ টু টেক সো মাচ পেন টু গিভ আস আওয়ার লেটার্স। তারাই বলতে এই পাখিরার কথা বলছে বিনয়। হ্যাঁ, এই পাখিরা কিন্তু অনেক কষ্ট করতো আমাদের জন্য, এই লেটারগুলি আমাদেরকে যে দিত, এক জায়গা হইতে আরেক জায়গায় নিয়ে যেত, তারা কিন্তু অনেক কষ্ট করতো। বিনয় বলছে ইয়েস, দে আর ইউজ টু টেক সো মাচ পেন টু গিভ আস আওয়ার লেটার্স। বাট সি, কিন্তু দেখো, হাউ দ্য ডেজ হ্যাভ চেঞ্জড, কীভাবে দিনগুলি পরিবর্তন হয়েছে। হাউ দ্য ডেজ হ্যাভ চেঞ্জড। অরুণে কি বলছে? ইয়েস, ইটস ট্রু, হ্যাঁ তুমি সত্যি বলছো। নাও এখন, উই হ্যাভ সো মেনি মোডস অফ কমিউনিকেশন, এখন যোগাযোগের আমাদের অনেক রাস্তা আছে। নাও এখন, উই হ্যাভ সো মেনি মোডস অফ কমিউনিকেশন। উই হ্যাভ সো মেনি মুডস মানে অনেক রাস্তা আছে এখন যোগাযোগ করার জন্য। বিনয় কি বলছে? ইয়েস, হ্যাঁ, দি কম্পিউটার ইজ দি মোস্ট ওয়ান্ডারফুল ডিসকভারি অফ মডার্ন টাইমস। মডার্ন টাইমস বলতে এখনের যে দিনকাল, এখনের দিনকালটিকে বলা হচ্ছে আধুনিক সময়। আধুনিক সময় যে কম্পিউটার যে আবিষ্কার হয়েছে, ডিসকভার মানে আবিষ্কার, এটা সব থেকে ওয়ান্ডারফুল, আশ্চর্যজনক জিনিস হয়েছে। ইয়াস, বিনয় বলছে ইয়েস, দি কম্পিউটার ইজ দি মোস্ট ওয়ান্ডারফুল ডিসকভারি অফ মডার্ন টাইমস। এখন আধুনিক দুনিয়াতে যত কিছু আবিষ্কার হয়েছে, সব থেকে আশ্চর্যজনক জিনিসটা হলো কম্পিউটার। তো এখানে তারা দুজনে আলাপ আলোচনা করেছে। ছাত্ররা তোমরাও এই দুজনের কথাগুলি একটু বেশি করে কয়েকবার রিডিং পড়বে, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো এবং একটু তাড়াতাড়ি সুন্দর করে পড়তে পারো। আমরা দেখে নিই তারপরে কি আছে।
তারপর এখানে কি বলা হয়েছে 5 নম্বরে, লেটস রিড, চলো পড়ি, এ ফিউ ওয়ার্ডস, কতগুলি শব্দ, রিলেটেড টু কম্পিউটার্স, মানে কম্পিউটারের সঙ্গে জড়িত। যখনই আমরা কম্পিউটারের নাম বলি বা কম্পিউটার নিয়ে কোনো কিছু আলোচনা করি, তখন আমরা এই শব্দগুলি বা এই ওয়ার্ডগুলি আমরা ব্যবহার করি। তাহলে দেখে নিই, মধ্যে দেখতে পাচ্ছি আমরা কি লেখা আছে, কম্পিউটার। কম্পিউটার নিয়ে যখন আলাপ আলোচনা করি, তখন কি আলাপ আলোচনা এসে যায়, কিবোর্ড। কিবোর্ড বলতে কম্পিউটারের মধ্যে যখন আমরা কোনো কাজকর্ম করি, আমরা আঙুল দিয়ে কিছু লেখার সময় যে যে বোর্ডটিকে ব্যবহার করি, এখানে এবিসিডি অনেক অক্ষর থাকে, এই বোর্ডটিকে বলা হয় কিবোর্ড। তারপর প্রিন্টার। প্রিন্টার কম্পিউটারের মধ্যে অনেক কিছু লিখে আমরা তার থেকে প্রিন্ট বের করি, সেটি হলো প্রিন্টার। তারপর এখানে আছে স্পিকার। স্পিকার বলতে কম্পিউটারের মধ্যে অনেক গান বাজে, এই কানেকশান নিয়ে আমরা স্পিকারের মধ্যে লাগিয়ে দিই, আমরা অনেক জোরে শুনতে পাই, স্পিকার। তারপরে আমরা মিউজিক শুনি, কম্পিউটারের মধ্যে আমরা মিউজিক শুনতে পারি, অনেক গান বাজনা ভিডিও এগুলো আমরা দেখতে পারি, শুনতে পারি। গেমস, অনেক গেমও আমরা খেলতে পারি কম্পিউটারের মধ্যে। মাউস, কম্পিউটারের মধ্যে মানুষের ডান হাত দিয়ে একটি মাউসের মতো ছোট জিনিসকে হাত দিয়ে ধরে, আর কম্পিউটারের যে মনিটর আছে, টিভির মতো যে স্ক্রিনটি আছে, এই স্ক্রিনের মধ্যে একটি অ্যারো মানে একটি তীর নড়াচড়া করে, হাত দিয়ে আমরা যে জিনিসটিকে ধরি সেটিকে বলা হয় মাউস। তারপর টাইপিং, কম্পিউটারে যখন কোনো কাজ করি আমরা টাইপিং করি। তারপর ইমেল। ইমেল বলতে এক ধরনের মেসেজ, আমরা যেরকম মোবাইলে মেসেজ পাঠাই, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাই, তো কম্পিউটারের মাধ্যমে এক ধরনের মেসেজ পাঠানো যায়, সেটাকে বলা হয় ইমেল। তারপর ইন্টারনেট, আমরা ইন্টারনেটের সাহায্য নিয়ে আমরা কম্পিউটারে কাজ করি। যদি ইন্টারনেট না থাকে তাহলে আমাদের মেসেজগুলি এক জায়গা হইতে আরেক জায়গাতে যাবে না। তাহলে যখনই আমরা কম্পিউটার নিয়ে আলাপ আলোচনা করি, এই যে এই শব্দগুলি, এই সবগুলি শব্দ আমাদের মনে পড়ে যায় বা আমাদের অটোমেটিকলি চলে আসে। এখন তোমাদেরকে বলা হয়েছে, লেটস রিড এ ফিউ ওয়ার্ডস, চলো কতগুলি শব্দ পড়ি, রিলেটেড টু কম্পিউটার্স। তাহলে তোমাদের এখানে এই শব্দগুলি শিখতে হবে। যখনই তোমাদেরকে বলবো কম্পিউটার রিলেটেড কয়েকটি ওয়ার্ড বলো, তোমরা বলে দেবে প্রিন্টার, স্পিকার, কিবোর্ড, ইন্টারনেট, ইমেল, টাইপিং, মাউস, গেমস, মিউজিক। আমরা প্রথম চ্যাপ্টার শিখেছিলাম অল থিংস ব্রাইট অ্যান্ড বিউটিফুল। এখানে যখন আমরা গার্ডেন বলি তখন অনেকগুলো জিনিস মনে আসে যায়। কী মনে আসে যায়, গার্ডেনের মধ্যে ফ্লাওয়ার্স থাকে, বাটারফ্লাই থাকে, গ্রাস হোপার থাকে, গার্ডেনার থাকে। যখনই আমরা গার্ডেন বলবো কতগুলি ওয়ার্ড অটোমেটিকলি এসে যায়, মানে এই বাকি ওয়ার্ডগুলির সম্পর্ক আছে গার্ডেনের সঙ্গে। এখানেও ঠিক কম্পিউটারের সঙ্গে অনেকগুলি ওয়ার্ডের সম্পর্ক আছে, এগুলি তোমাদেরকে শিখতে হবে। আর তোমরা কী করবে, তোমাদের কপির মধ্যে সুন্দর করে এভাবে মধ্যে কম্পিউটার লিখে আর তার চতুর্দিকে এই ওয়ার্ডগুলি লিখবে এবং তোমরা শিখবে। আমরা দেখে নিই তারপরে কি আছে। এখানে বলা হয়েছে 6 নম্বরে, লেটস রিড, চলো পড়ি, এ কিবোর্ড ইজ টু টাইপ। কিবোর্ডটিকে আমরা কী কারণে ইউজ করি, টাইপ করার জন্য। এ কিবোর্ড ইজ টু টাইপ, কিবোর্ড বলতে টাইপের সঙ্গে সম্পর্ক। এ প্রিন্টার ইজ টু প্রিন্ট, প্রিন্টার দিয়ে আমরা কী করি, প্রিন্ট করি। কিবোর্ড দিয়ে আমরা টাইপ করি। এ স্পিকার ইজ টু সাউন্ড, স্পিকার থেকে আমরা সাউন্ড পাই। স্পিকারে কী করতে পারে, ছোট সাউন্ডটিকে বড় করতে পারে, অনেক সময় অ্যাম্প্লিফায়ারও বলা হয়। এ স্পিকার ইজ টু সাউন্ড। এ মাউস ইজ টু ক্লিক, আমরা ক্লিক করার জন্য মোবাইলে যেমন আমরা হাত দিয়ে ক্লিক করি বা ট্যাপ করি, কম্পিউটারের মধ্যে আমরা মাউস দিয়ে ক্লিক করি। তোমরা এই জিনিসগুলি বারবার পড়বে এবং এই 4টি লাইন বা এই 2টি লাইন তোমরা কপিতে সুন্দর করে লিখবে। এ কিবোর্ড ইজ টু টাইপ, এ প্রিন্টার ইজ টু প্রিন্ট, এ স্পিকার ইজ টু সাউন্ড, এ মাউস ইজ টু ক্লিক। সুন্দর করে কপিতে লিখবে এবং বারবার পড়বে। তারপরে দেখে নিই কি আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি 7 নম্বরে কি লেখা আছে, পিঙ্কি অ্যান্ড হার মাদার, পিঙ্কি এবং তার মা আর লিভিং ফর নিউ দিল্লি টুমোরো, তারা আগামীকালকে নিউ দিল্লির উদ্দেশ্যে তাদের ঘর থেকে বের হবে। কি বলেছে, পিঙ্কি অ্যান্ড হার মাদার, পিঙ্কি এবং তার মা আর লিভিং বলতে তারা ঘর থেকে বেরোচ্ছে, ফর নিউ দিল্লি টুমোরো, টুমোরো বলতে আগামীকাল, নিউ দিল্লির উদ্দেশ্যে তারা ঘর থেকে বেরোচ্ছে। পিঙ্কি সেন্ডস অ্যান ইমেল টু হার সিস্টার পিহু, পিঙ্কি কী করেছে,
পিঙ্কি সেন্ডস বলতে পাঠিয়েছে। পিঙ্কি সেন্ডস অ্যান ইমেল। ইমেল বলতে একটা মেসেজের মতো জিনিস। পিঙ্কি কি করেছে, একটা ইমেল পাঠিয়েছে টু হার সিস্টার পিহু। তার একজন বোন আছে দিল্লিতে, পিহুর কাছে পাঠিয়েছে। হু লিভস ইন নিউ দিল্লি। পিহু নিউ দিল্লিতে বাস করে বা থাকে। আস্কিং হার, তাকে বলেছে, আস্কিং হার টু রিসিভ দেম, তাদেরকে রিসিভ করার জন্য, মানে এসে তাদেরকে নেবার জন্য। টু রিসিভ দেম অ্যাট দ্য রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনে থাকার জন্য তাদেরকে রেলওয়ে স্টেশন থেকে নিয়ে যাওয়ার জন্য এরকম বলে একটি ইমেল পাঠিয়েছে। তো পিঙ্কি কী করেছে, পিঙ্কি এবং পিঙ্কির মা দিল্লির উদ্দেশ্যে আগামীকাল বের হবে বা বের হচ্ছে। আর পিঙ্কি কি করেছে, তার একজন বোন আছে পিহু, দিল্লিতে থাকে, তার কাছে একটি ইমেল পাঠিয়েছে, মানে একটা মেসেজ পাঠিয়েছে এবং বলেছে তাদেরকে এই রেলওয়ে স্টেশন থেকে রিসিভ করার জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লিখেছে, এটি হলো একটি ইমেল। এটি আমরা দেখতে পাচ্ছি, যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো কম্পিউটার বলতে তার সঙ্গে কয়েকটা জিনিসের মিক্সচার থাকে বা মিলন থাকে। সবগুলো জিনিস যখন একসঙ্গে মেলানো হয় তখন এটি সম্পূর্ণ নাম হয় কম্পিউটার। তার অনেকগুলো পার্ট আছে। এই পার্টটির নাম হলো, এই পার্টটি টেবিলের উপরে থাকে। টেবিলের উপরে মানুষে বা অফিসে এরকম একটি থাকে, এটাকে বলা হয় মনিটর। তার নিচে একটা মেশিন থাকে, এরকম অনেক বড় একটা মেশিন থাকে, এটাকে বলা হয় সিপিইউ। তার পাশে ডান দিকে বা বাঁ দিকে একটি ব্যাটারি থাকে, এটাকে বলা হয় ইউপিএস। তো এরকম ইউপিএস থাকে, সিপিইউ থাকে, এদিকে মনিটর থাকে, সামনের দিকে আবার লেখার টাইপ করার জন্য কিবোর্ড থাকে, হাত দিয়ে ধরার জন্য একটি মাউস থাকে। এরকম সবগুলো মিলে হয় কম্পিউটার। এই সবগুলো জিনিস মিলে হয় কম্পিউটারতে। আমরা কি দেখতে পাচ্ছি এখানে ছবিতে, এখানে যে ছবিটি দিয়েছে এটি হলো একটা মনিটর, টিভির মতো একটা স্ক্রিন, যার মধ্যে আমরা সব কিছু দেখতে পারি এবং যখনই কোনো কিছু কিবোর্ডের মধ্যে আমরা লিখি এটার মধ্যে আমরা দেখতে পারি। এটি হলো মনিটর। এখানে আমরা দেখতে পাচ্ছি পিঙ্কি একটি ইমেল পাঠিয়েছে তার বোনের কাছে, সিস্টারের কাছে, পিহু। তে কম্পিউটারের মধ্যে যখন ইমেল পাঠায় তখন এরকম পৃষ্ঠাটি আসে। যখন একটি ইমেলের মধ্যে ক্লিক করা হয় বা ট্যাপ করা হয় তখন এরকম একটি পৃষ্ঠা আসে। আমরা পৃষ্ঠাটি একটু বড় করে দেখে নিই, এরকম পৃষ্ঠা একটা আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ইমেল পাঠিয়েছে। এই যে লেখাটি, এই জিনিসগুলি লিখেছে, এই জিনিসগুলি লিখেছে পিঙ্কি কম্পিউটারের মধ্যে। এবং কার কাছে পাঠিয়েছে, টু দিয়ে লেখা আছে এখানে, পিহুর একটি অ্যাড্রেস লেখা আছে। এটি হলো ইমেল অ্যাড্রেস। আমরা আরেকবার দেখে নিই একটু বড় করে, তোমরা সবাই দেখে নাও। এখানে লেখা আছে PIHU, পিহু শর্মা, আর এ দিয়ে কিরম লিখেছে, এ দিয়ে এরকম একটা টান দিয়েছে। এটাকে বলা হয়েছে @ বা @অফ। তো পিহু শর্মা @mail.com, এটি হলো একটি অ্যাড্রেস। এই অ্যাড্রেসটি ইন্টারনেটের মধ্যে পিহুয়ে বানিয়েছিল। এটি হলো একটি ইমেল অ্যাড্রেস। এই অ্যাড্রেসে পিঙ্কি পাঠিয়েছে। তখন এই মেসেজটি গিয়ে পৌঁছবে। আমরা যখন মোবাইলে মেসেজ পাঠাই, যে নাম্বারে পাঠাবো এই নাম্বারটি হলো একটি অ্যাড্রেস, এই নাম্বারে গিয়ে মেসেজটি পৌঁছবে। যখন আমরা ইমেল পাঠাবো তখন এইরকম একটি অ্যাড্রেস থাকে, এই অ্যাড্রেসটি হলো পিহুর। এই অ্যাড্রেসে গিয়ে যা লিখেছে এখানে এই মেসেজের মধ্যে পিঙ্কি গিয়ে পৌঁছবে। তো এটি হলো একটি ইমেল অ্যাড্রেস বা ইমেল। সাবজেক্ট লিখেছে, মানে বিষয়টি লিখেছে, কী ব্যাপারে সেটি লিখেছে আওয়ার অ্যারাইভ্যাল টাইম, আমাদের মানে আসার সময়, আওয়ার অ্যারাইভ্যাল টাইম অর্থাৎ আমাদের আসার সময়, দিল্লি কখন গিয়ে আমরা পৌঁছবো বা কখন আমরা আসবো দিল্লি রেলওয়ে স্টেশনে, আওয়ার অ্যারাইভ্যাল টাইম, এই ব্যাপারে লিখেছে। তাহলে দেখে নিই কী লিখেছে, একটু ছোটো করে নিই। লিখেছে ডিয়ার পিহুবা, কি লিখেছে, ডিয়ার পিহুবা, স্নেহের পিহুবা, উই আর রিচিং নিউ দিল্লি টুমোরো, আমরা আগামীকাল নতুন দিল্লি পৌঁছিতেছি। উই আর রিচিং নিউ দিল্লি টুমোরো অ্যাট 10:20 AM। কয়টাকে পৌঁছবে, AM বলতে সকালবেলা 12টার আগে AM থাকে, 10টা বেশি গিয়ে তারা দিল্লি পৌঁছবে। বাই দি
এই নাম্বার দিয়েছে রাজধানী এক্সপ্রেস, একটি অনেক বড় ট্রেনের নাম এবং খুব ভালো ট্রেন। সারা ভারতবর্ষের মধ্যে যতগুলো ট্রেন আছে একটি সবথেকে ভালো যে ট্রেনগুলি এর মধ্যে একটির নাম হলো রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনটির নাম্বার হলো এত নম্বর। বলে দিয়েছে, কি বলেছে, আগামীকালকে আমরা দিল্লি পৌঁছতেছি রাজধানী এক্সপ্রেস ট্রেনটির নাম্বার হলো এত। প্লিজ দয়া করে, বা কিছু যখন আমরা কেউ কিছু করার জন্য বলি আমরা আগে প্লিজ বলি, প্লিজ রিসিভ আস অ্যাট দ্য রেলওয়ে স্টেশন, আমাদেরকে রেলওয়ে স্টেশনে এসে গ্রহণ করিবে। উইথ লাভ, ভালোবাসার সহিত পিঙ্কি। তো পিঙ্কি কি লিখেছে, এই যে লিখেছে এটি হলো একটি ইমেল, আর এখানে যেগুলো লিখেছে এটি কম্পোজ করেছে, এটি লিখেছে। আর সবগুলি মিলিয়ে আমরা কি বলতে পারবো, এটিকে একটি ইমেল। কারণ এখানে পিঙ্কি যেগুলো লিখেছে, যে লাইনগুলো লিখেছে, আর এখানে সাবজেক্ট লিখেছে, কোন ব্যাপারে লিখেছে, আর কার কাছে পাঠিয়েছে তার একটি অ্যাড্রেস আছে। টু বলতে আমরা যার কাছে পাঠাবো। তো সবগুলো মিলে এটি হলো একটি ইমেল। তাহলে আমরা দেখতে পারছি আমরা ইমেল কীভাবে পাঠাবো। আমরাও ইমেল পাঠাতে পারবো। আমাদের মোবাইলের মধ্যে এরকম আমাদের একটি ইমেল অ্যাড্রেস আমরা বানিয়ে নিই, বা কম্পিউটার যাদের আছে কম্পিউটার ইমেল অ্যাড্রেস বানিয়ে দিই, এবং যার কাছে পাঠাবো তার কাছে ইমেল অ্যাড্রেস থাকতে হবে। তাহলে আমরা দেখে নিই তারপরে কি লেখা আছে। এগুলো বানিয়ে তারপর নিচে লেখা আছে সেন্ডের মধ্যে ক্লিক করবে, তখন চলে যাবে। আমরা যেরকম মোবাইলে সেন্ড করে মেসেজ, সেন্ড অপশন থাকে, এই কম্পিউটারে এইরকম একটা সেন্ড অপশন থাকে। দেখে নিই তারপরে কি আছে। লেখার পরে পিঙ্কি ক্লিক সেন্ড অ্যাট দ্য বটম অফ দ্য পেজ, বটম বলতে নিচে, এই পেজটির একেবারে নিচে সেন্ড লেখা আছে। সেন্ডের মধ্যে পিঙ্কি ক্লিক করেছে এবং ইমেলটি চলে গিয়েছে। তারপর কি আছে, লেটস রিড, চলো পড়ি। তাহলে দেখে নিই আমরা কি পড়ব। এখানে দেখতে পাচ্ছি আমরা একটি মেয়ে কথা বলছে। ডান দিকে একটা ছবি উঠিনি নাকি, দেখে নি কি বলছে। পিহুর ইমেল অ্যাড্রেসটির নাম কি, পিহুর শর্মা @mail.com। কি নাম, পিহুর শর্মা @mail.com। তারপর কি আছে এখানে, উই রাইট দ্য ইমেল অ্যাড্রেস ইন দি অ্যাড্রেস বার বলতে আমাদের যে পেজটি আসে কম্পিউটারে বা মোবাইলে, এরকম আমরা ইমেল পাঠাতে পারি। যে পেজটি আসে এই পেজটির মধ্যে একটি জায়গা আছে, একটি বাক্স আছে, এটাকে বলা হয় অ্যাড্রেস বার। এই অ্যাড্রেস বারের মধ্যে আমরা এই ইমেলের অ্যাড্রেসটি লিখবো, যার কাছে পাঠাবো তার ইমেলের অ্যাড্রেসটি লিখবো। তারপর কি লেখা আছে, পিঙ্কি ক্লিকড দি সেন্ড বটন টু সেন্ড দ্য ইমেল। পিঙ্কি ক্লিকড দি সেন্ড বটন টু সেন্ড দ্য ইমেল। পিঙ্কি কী করেছে, সবার শেষে সেন্ড একটা অপশন আছে, এই সেন্ড অপশনটিতে ক্লিক করেছে, তখন এটা চলে গিয়েছে ইমেলটি। তারপর কি আছে, এখানে বলা হয়েছে ক্রিয়েট অ্যান ইমাজিনারি ইমেল অ্যাড্রেস বাই রাইটিং ইউর নেম অন দ্য স্পেস বিলো। তোমরাও তোমাদের একটি, যেভাবে এই পিহুর একটি ইমেল অ্যাড্রেস আমরা দেখেছিলাম, pihusharma@mail.com, এরকম তোমরাও একটি ইমেল অ্যাড্রেস তোমরা কল্পনা করে একটা বানিয়ে নেব। আমি একটি বানিয়ে নিই, যেমন আমি লিখে নিলাম RANTU, রান্টু, CHANDRADAS 144, বা আরও ছোটো করতে পারি, আরও ছোটো করে নিই। আমি লিখে নিলাম আর দাস, DAS, এটা কাছে গিয়ে লিখতে হবে, RDAS, আর দাস @mail.com। এটি কি হলো, এটি হয়ে গেল একটি ইমেল অ্যাড্রেস। আমি কল্পনা করে বানিয়েছি, আমি সত্যি এরকম কোনো ইমেল অ্যাড্রেস আমি বানাইনি, এটি আমি কল্পনা করে বানিয়েছি, rdas@mail.com। তারপর বলা হচ্ছে ক্রিয়েট এ ফিউ মোর ইমেল অ্যাড্রেস ফর ইউর ফ্রেন্ডস, অর্থাৎ তোমরা যদি পারো তোমরা আরও কয়েকটি ইমেল অ্যাড্রেস বানিয়ে নাও। আমি তোমাদেরকে যেরকম বলে দিচ্ছি, এখানে বলা হয়েছে আমাদেরকে কল্পনা করে আমরা কয়েকটি ইমেল অ্যাড্রেস বানাবো। আমরা বানিয়ে নিই
CYBER cyber@mail ডট ফুটাটাকে বলা হয় .com. তোমাদের কেউর নাম কবিতা, আমি লিখে নিলাম কবিতা, কে সব ছোট হাতের হবে, BITA, kobita@mail.com. তারপর একজনের নাম লিখলাম রাম, RAM, ram@mail.com. এগুলি আমরা লিখে নিলাম, আমরা না বানিয়ে লিখে নিলাম। তোমাদেরকে বলা হচ্ছিল ক্রিয়েট, তোমরা যদি পারো তোমরা তৈরি করো। ক্রিয়েট মানে সৃষ্টি করো বা তৈরি করো বা বানাও এরকম ইমেল। আমরা এরকম ইমেল অ্যাড্রেস আমরা বানাতে পারি। নিচে কি বলা হয়েছে দেখে নিই। নিচে বলা হয়েছে ইউ ক্যান ক্রিয়েট রিয়েল ইমেল অ্যাড্রেস বাই ইউজিং জিমেল, ইয়াহু, হটমেল অ্যান্ড আদার ইমেল প্রোভাইডার্স। অর্থাৎ আমাদেরকে বলা হয়েছে তোমরাও ইমেল অ্যাড্রেস বানাতে পারবে। যেমন কোথায় বানাবে বলে দিয়েছে, জিমেইল, ইয়াহু, হটমেল বা আরও আছে অন্যান্য কতগুলি কোম্পানি আছে, তারার মধ্যে গিয়ে আমাদের ইমেল বানাতে হয়। তারা এই জিমেইল বা ইয়াহু, হটমেল তারাই মানুষকে ইমেল বানানোর জন্য ইন্টারনেটের মধ্যে জায়গা করে দিয়েছে। যেরকম আমাদের মোবাইলের মধ্যে বা এই কম্পিউটারের মধ্যে অনেকগুলি ব্রাউজার থাকে, তোমরা নাম শুনেছ ক্রোম, এরকম নাম শুনেছ CHROME, এরকম একটি ব্রাউজার থাকে ক্রোম। তারপর কোনো মোবাইলে বা কম্পিউটারে থাকে ইন্টারনেট এক্সপ্লোরার, কোনো কম্পিউটার বা মোবাইলে থাকে ফায়ারফক্স, এগুলিকে বলা হয় ব্রাউজার। আমরা ক্রমে গিয়ে ক্লিক করব তখন আমরা এখানে লিখব ক্রিয়েট ইমেল ইন জিমেইল। তখন জিমেইলের মধ্যে অনেক বড় একটা ফর্ম আসবে, একটি বা দুইটি ফর্ম আসবে। এখানে আমাদের নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, সব কিছু লিখতে হবে, বয়স কত, সব কিছু আমাদের লিখতে হবে। এরকম 10টা 20টা যখন প্রশ্ন উত্তর দেব তখন কি হবে, শেষের দিকে বলবে তুমি কীরকম বানাতে চাও তোমার ইমেল অ্যাড্রেসটি। যেরকম আমি যখন বানিয়েছিলাম আমার ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম এরকম, RANTU, রান্টু, CHANDRADAS144, এক লাইনের জায়গা হচ্ছে না, আমি নিচে লিখে নিচ্ছি @gmail.com। কে লিখেছি, রান্টু চন্দ্র দাস 144@gmail.com। এটি হলো সত্যি একটি ইমেল অ্যাড্রেস। আমার হলো এটি একটি ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসে যে কোনো কেউ যদি কোনো মেসেজ পাঠায় বা ইমেল পাঠায় তখন আমার কাছে এসে এটি পৌঁছে যাবে। এখানে লেখা আছে @gmail, তার মানে আমার ইমেলটা কোথায় বানিয়েছি, জিমেইলের মধ্যে। এরকম অনেকে ইয়াহুর মধ্যে বানায় এরকম ইমেল অ্যাড্রেস, অনেকে হটমেলের মধ্যে বানায়, তারপর আছে রেডিফ মেল, এরকম। মানে আমি যে ইমেল অ্যাড্রেসটা বানিয়েছি এটি হলো জিমেইলের মধ্যে বানিয়েছি এবং এটি সত্যি একটা ইমেল। এই অ্যাড্রেসে যে কোনো কেউ, তোমরাও যে কোনো কেউ আমাকে যদি কোনো ইমেল করো আমি তোমাদের ইমেলটি এই অ্যাড্রেসে পেয়ে যাব। এবং এখানে যতগুলি অক্ষর থাকবে সবগুলি ছোটো হাতের হতে হবে এবং কোনো দুইটি অক্ষরের মধ্যে কোনো গ্যাপ থাকবে না। ইমেল অ্যাড্রেসের মধ্যে যতগুলি অক্ষর আছে সবগুলি অক্ষর ছোট হাতের হইতে হবে এবং দুইটি অক্ষরের মধ্যে কোনো গ্যাপ থাকতে পারবে না। দুইটি অক্ষর বা দুইটি সংখ্যা বা অঙ্ক এগুলোর মধ্যে কোনো গ্যাপ থাকবে না। রান্টু চন্দ্র দাস 144@gmail.com। আমি এরকম বানিয়েছি, আমার মনে চাইছিল আমি এরকম বানিয়েছি, তোমরাও বানাতে পারবে। এখানে যদি আমি রান্টু চন্দ্র দাস পুরা না লিখে আমি RCD লিখতাম, বা যখন আমি বানিয়েছিলাম সেই টাইমে আমি এটি এইরকম লেখা হতো RCD, তখন RCD হয়ে যেত। তোমরাও চেষ্টা করবে এরকম ইমেল বানানোর জন্য। তাহলে আজকে আমরা দেখতে পারলাম কীভাবে ইমেল পাঠায় এবং আমরা আগামী দিন আমরা কীভাবে ইমেল লিখে আমরা এটা শিখব। তাহলে আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।